কবিতা পাঠের সময় এখন। কবি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা। প্রথম কবিতার নাম ঝাউয়ের ডাকে। ঝাউয়ের ডাকে তখন হঠাৎ মনে পড়ল কাকে, রাত্রিবেলা উপকূলের সঙ্গে চলে স্রোতের খেলা, সাঁতার কাটে স্রোতের জলে চাঁদের নরম দুখানি হাত, লাইট হাউস দেখায় আলো, দূর গগনের জলপ্রপাত। গত বছর এসেছিলাম, বুকের মধ্যে বেসেছিলাম তোমায় ভালো। এখন সন্ধ্যা হয়েছে ঘোর, কেবল মেঘে মেঘে মেঘেই দিন ফুরালো। এখন নিথর রাত্রিবেলা, জলের ধারে কেবলই হয় জলের খেলা। অবর্তমান তোমার হাসি ঝাউয়ের ফাঁকে, আমায় গভীর রাত্রে ডাকে। ও নিরুপম, ও নিরুপম, ও নিরুপম। স্থায়ী। রেখেছিলাম পদচ্যুত নূপুরখানি, যখন তুমি চাইবে জানি অনন্য পায় দিতেই হবে অনুভবে, অবিনশ্বর থাকলে কেবল পা দুখানি। নতুন জন্ম হয়েছে যার চণ্ডালিকা, সে দিতে চায় লিখনিকা। মরণ প্রিয় যেতেই হবে অনুভবে, আভূমিতল থাকবে তোমার পা দুখানি। জুলেখা ডবসন। ছিল অনেক রাজার বাড়ি, চক মিলানো হাজার গাড়ি, এবং হ্রদে সোনালি অগণন। হাঁসের দল দোলায় পাখা, তবু তোমার সঙ্গে থাকা চমৎকার জুলেখা ডবসন। ঈশান কোণে অমন যোগে মেঘের ঝুঁটি ধরেছে রোগে, দুমড়ে পড়ে প্রবল আশাল বন। চাঁদ উঠেছে অন্তরিক্ষে, মনস্থাপন করি ভিক্ষে তোমার জন্যে জুলেখা ডবসন। শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা পড়ছি। হৃদয়পুর। তখনও ছিল অন্ধকার, তখনও ছিল বেলা, হৃদয়পুরে জটিলতার চলিতেছিল খেলা। ডুবিয়া ছিল নদীর ধার, আকাশে অধলীন, সুষমাময়ী চন্দ্রমার নয়ন ক্ষমাহীন। কি কাজে তারে করিয়া পার, যাহার ভুকুটিতে সতর্কিত বন্ধ দ্বার, প্রহরা চারি ভিতে। কি কাজ তারে ডাকিয়া আর, এখনো এই বেলা, হৃদয়পুরে জটিলতার ফুরালে ছেলে খেলা। অন্য রকমের কবিতা। অন্য রকমের কবিতা, পাঠও অন্য রকমতর হতে হবে, অথচ আমি তেমনভাবে প্রস্তুত হতে পারি না। আমি অনেক সময়ই মেলাতে পারি না। আমি স্বেচ্ছাচারী। তীরে কি প্রচণ্ড কলরব, জলে ভেসে যায় কার সব, কোথা ছিল বাড়ি। রাতের কল্লোল শুধু বলে যায় আমি স্বেচ্ছাচারী। সমুদ্র কি জীবিত ও মৃতে এভাবে সম্পূর্ণ অতর্কিতে সমাদরণীয়। কে জানে গরল কিনা প্রকৃত পানীয়, অমৃতই বিষ। মেধার ভিতর শ্রান্তি বাড়ে অহর্নিশ। তীরে কি প্রচণ্ড কলরব, জলে ভেসে যায় কার সব, কোথা ছিল বাড়ি। রাতের কল্লোল শুধু বলে যায় আমি স্বেচ্ছাচারী। হলুদ বাড়ি। মাঠের ধারে গড়েছে মিস্ত্রি হলুদ বাড়ি। সামান্য তার উঠান, ইটের পাঁচিল, জাপড়ি কাটা সিঁড়ি, এই সমস্ত গড়েছে মিস্ত্রি। বাড়ির উপর তার ছিল কি টান, মুখের মতো রাখত পরিপাটি, যাতে বিফল বলে না বিচ্ছিরি কিংবা শূন্য সম্মেলনের ঘাঁটি। মাঠের ধারে গড়েছে মিস্ত্রি হলুদ বাড়ি, যেখানে মেঘ করে এবং দোলে জাফরি কাটা সিঁড়ি, ভাগ্যবিহীন তুচ্ছ আড়ম্বরে। হঠাৎ সেদিন সন্ধেবেলা সড়ক কাঁপিয়ে গাড়ি,
দাঁড়ালো দক্ষিণে, দৌড়ে এলো মজা দেখার মড়ক, নিলেন তিনি সকল অর্থ কিনে। লোকালয়ের বাহির দিয়ে সিঁড়ি বদল করে দিল না মিস্ত্রি। সরোজিনী বুঝেছিল, দুপুরে আধার ঘর, মেঝে ঢাকা বিস্তৃত আকাশ, সরোজিনী চুরি করে নিয়ে যায় সাদা রাজহাঁস। হয়তোবা বৃষ্টি হবে, হয়তো বহিবে হাওয়া বেগে, মুখের অগ্নি তবে সরোজিনী ঢেকেছিল মেঘে। মাঠের উপরে সাদা হাঁসগুলি চড়েছিল একা, সরোজ ঘরেই ছিল, শুধু তার চোখ মেলে দেখা এইসব হাঁসেদের বৃষ্টির সূচনা দেখে নেমে জড়িয়ে গিয়েছে মেয়ে হাঁসে ফাঁসে কাপড়ের প্রেমে। শুধু চোখ মেলে দেখা, এই হাঁস স্পর্শ করা নয়, সরোজিনী বুঝেছিল, শুধু তার বোঝেনি হৃদয়। কোনোদিনই পাবে না আমাকে। চন্দ্রমল্লিকার মাংস ঝরে আছে ঘাসে, সে যেন এখনই চলে আসে। হিমের নরম মোম হাঁটু ভেঙে কাত, পেট্রোলের গন্ধ পাই এদিকে দৈবাত। কাছাকাছি নিজের মনেরই কাছে নিত্য বসে আছি, দেয়ালে দেয়ালে হাটের কাচকর কুপি অনেকেই জালে। নিভন্ত লণ্ঠন অস্তিত্ব সজাগ করে বারান্দার কোণ বসে থাকে। কোনোদিন পাবে না আমাকে, কোনোদিন পাবে না আমাকে। শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা পড়ছি, পড়া ঠিকমতো হচ্ছে না, তবুও পড়ছি। আজকের মতো শেষ কবিতাটি বিষ পিঁপড়ে। সারা শরীর জুড়ে তোমার বিষ পিঁপড়ে ছড়িয়ে দিলুম আস্তে, যেমন জামরুলে ওই নীল ভিজানো গাছের ছালে ছড়িয়ে দিলুম, যেমন চাষা ছড়িয়েছিল পুরুষ্টু বীজ, ক্ষেত ভরে যার শস্য ওঠে। তোমার শস্য শরীর ভরে কুড়িয়ে নিয়ে হঠাৎ কেন বিষ পিঁপড়ে ছড়িয়ে দিলুম? কারণ ছিল, কারণ আছে। তাল সুপুরি গাছের কাছে কারণ ছিল, কারণ আছে। ওইখানে গোপন ডুবুরি তোমার জলে স্নান করেছে, সর্ব অঙ্গে জড়িয়ে আছে তোমার দেওয়া কুসুম গন্ধ। হলুদ তোমার হলুদ, এই কি সারা জীবন সন্ধেবেলার সঙ্গ দেওয়া? ভবিষ্যতের ঘর বাঁধা খড় খুঁজতে যাওয়া, এই কি তোমার রাত পোহানো পথিককে পথ দেখিয়ে আনা? এই কি তোমার প্রতিচ্ছবি, যে ছিল বুক ভরিয়ে ব্যাপে আপাদ মাথা সারা শরীর, তাই শরীরে ছড়িয়ে দিলুম সর্বনাশা বিষের জাদু, লুট করে হাড় ভাঙতে বাকি। ওরাই আমার সেনাবাহিনী, আমাকে সৎ সিংহাসনে বসিয়ে রাখে সারা জীবন। তবু আমার দুঃখ, দুঃখ হঠাৎ ঘরে ঢুকলো একা, নও তুমিও সঙ্গিনী তার। সে এক শতরঞ্জি বেড়াল, খাটের বাজু জড়িয়ে দাঁড়ায়, তুমি যেখানে দাঁড়িয়ে থাকতে, অন্ধ গলায় চেঁচিয়ে বলে, আমি কঠোর সঙ্গিনী তোর। শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা পড়লাম আজকে কোনো রকমে। আজকের পাঠ ঠিকমতো হলো না।